সে যাওয়ার সুখের খেয়ায় ভুলে। এটা কিন্তু সত্যি একটা ঘটনা যে রূপঙ্কর একটু মানে ওর মধ্যে রোমান্টিসিজম কম আছে। ম্যালকম মার্শাল বাউন্সার দেবে আর আমি ডাক করব তা নয়, আমি কিন্তু ওকে সিক্সার হাঁকাবো। ও যা যা আপনাদের বললো এতক্ষণ, ও প্রেম করেনি, ওর মধ্যে যে মেয়েটি ওকে বলেছে যে ওর চোখে প্রেম নেই, ও আনরোম্যান্টিক, এই সমস্ত কিছু সত্যি না। ও প্রেম করেছে, চুটিয়ে প্রেম করেছে, এমন প্রেম করেছে যাকে সারা জীবন সঙ্গে করে নিয়ে ওর যাত্রা পথ সুগম করেছে। আমার সঙ্গে এসে গেছে সেই মানুষ যার সঙ্গে ওর প্রেমের সম্পর্ক, এবং অফকোর্স সহধর্মিনী, ওর সঙ্গীত জগতের একটা বিরাট ইনফ্লুয়েন্স অ্যান্ড সাপোর্ট। আমায় এখানে একটা প্রশ্ন তোমায় না জিজ্ঞেস করলেই নয়, যে ও মরা মাছের চোখ যেটা ছিল সেই চোখে তুমি কি করে প্রেম জোগালে, এটা আমাকে তুমি বলো। এটা কিন্তু সত্যি একটা ঘটনা যে রূপঙ্কর একটু মানে ওর মধ্যে রোমান্টিসিজম কম আছে কিন্তু। হ্যাঁ বলো বলো, আমি শুনি, আমি সুরে বললাম আমি শুনবো বলে বলো বলো, এগুলো তুই জানতিস না নাকি? তবু একবার নতুন করে যদি শুনতে হয় কি খারাপ। যাই হোক, না মানে ও ভীষণ মানে কি বলবো, হয়তো খানিকটা সত্যি কথা বলতে কি ও সামহাউ আমার প্রেমে পড়ে গেছিল, কিন্তু মানে কলেজে পড়তিস একসাথে? না না, আমরা একসাথে থিয়েটার করতাম। থিয়েটার করতিস? আমরা একসাথে থিয়েটার করতাম এবং সেখানে মানে আমাদের প্রেমটা যখন হয়েছে তখন আমরা থিয়েটারটা মোটামুটি ওইখানে আর রেগুলার নই আর কি, অনেকটাই বেরিয়ে এসেছি। তখন হয়তো ওর একটা সময় মনে হয়েছে যে চৈতালিকে রোজ দেখতে পাচ্ছি না, এটা বেশ একটা শূন্য একটা জায়গা লাগছে, তখন আবার যোগাযোগটা নতুন করে তৈরি হয় এবং তারপরে যায়। মানে প্রেম কোনো মানে ঠিক সেই অর্থে আমরা কোনোদিন পরস্পরকে ওই রোম্যান্টিক ডায়লগ বলে টলে কখনো হয়নি, কিন্তু চলতে চলতে একটা সময় মনে হয়েছে যে একসাথে থাকলে অনেক ভালো হয় আর কি। একটা আমার তো জানা আছে যে তোমার লেখা গান অনেকগুলো ও রেকর্ড। আমার না এই কথাটা মনে পড়লো, একটা গান শোনাচ্ছি, বল না। অফকোর্স এটা এটা সেই সময়ের গান যখন আমরা ভয়ঙ্কর প্রেম করছি, তখন ও একটা গান লিখেছিল, আমি গিয়েছি মানে সুর করেছিলাম, রেকর্ডও করেছিলাম, কিন্তু ভাবো একবার যে ওই সময় কেন ওই গানটা লিখেছিল। হেলো সেই সাজ লগন বিষণ্ণ নিঝুম রাতের তারায় জীবনের সুরে ফিরে ফিরে চাওয়ালো ছায়ায় এলো সেই সাজ লগন কোথায় সেই দিন আমার ভেসে যাওয়ার সুখের খেয়ায় ভুলে, কোথায় সেই দিন আমার ভেসে যাওয়ার সুখের খেয়ায় ভুলে, বড় একাদিন সঙ্গীবিহীন বাঁচা দিনের আশায় জীবনের সুরে ফিরে ফিরে চাওয়ালো ছায়ায় হেলো সেই সাজ লাগো। এটা তুমি ভাবো, সবার আগে বলে রাখি চমৎকার সুন্দর একটা কম্পোজিশন করেছিস, চমৎকার। থ্যাংক ইউ।